সাপ কোথায়? এখান থেকে রাস্তা ক্রস করলো। সূর্যটা পেছনের দিকে, কম্পেয়ার করলে বোঝা যাবে যে এই চেঞ্জটা ঠিক কেমন। নমস্কার বন্ধুরা, আমি আindrila আর আপনাদেরকে নদিয়ার জাগুলিতে আজকে পাখি দেখাতে নিয়ে চলেছি। জাগুলি যাবার জন্য সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হলো কাঁচরাপাড়া। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে আসতে পারেন কাঁচরাপাড়া পর্যন্ত। সেখান থেকে ছোট জাগুলিয়া অবধি যেতে হবে। যদি বাই রোড আসেন তাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে এসে হরিণঘাটা রোড ধরে তারপর যেতে হবে জাগুলি। গুগল ম্যাপে জাগুলি গ্রাসল্যান্ড দিয়ে সার্চ করে এই জায়গার হদিশ পেতেই পারেন। এখন রাস্তায় কাজ হচ্ছে। সকালবেলা পাখি দেখতে গেলে কিন্তু ঘুমটা একটু স্যাক্রিফাইস করতেই হয়। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক যদি বলি তাহলে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, রিভার রিসার্চ ইনস্টিটিউট ইত্যাদির নাম আসবে। হরিণঘাটা রোড ধরে এগোলে এইসব ইনস্টিটিউটগুলি বাদিকে পড়বে এবং আপনি সোজা চলে যাবেন জাস্ট মোড়টা ক্রস করেই জাগুলি গ্রাসল্যান্ড। জাগুলি গ্রাসল্যান্ড এমন একটা জায়গা যেখানে কিন্তু বেশ অনেক পাখি পাওয়া যায়। আমি এসছি এখন সেপ্টেম্বরের শেষের দিকে। যদি শীতকালে আসেন তাহলে পাখি পাবার চান্সেস আরও অনেক বেশি। আমি সূর্যটা পেছনের দিকে, তো একটু অন্ধকার আসছিল। যাই হোক, তো পাখি সেই সময় মানে শীতকালে পাওয়ার চান্স অনেক অনেক বেশি থাকে। এখন বর্ষাকাল, তো বর্ষাকালে যে ধরনের পাখি থাকার কথা, কিছু কুক্কু থাকার কথা, তো সেগুলো হয়তো পাবো। রাস্তা এখন খুব একটা সুবিধের নেই, কাদা কাদা হয়ে আছে। দাদা, এখানে কি রাস্তা তৈরির কাজ হচ্ছে? এটা পাইপ বসিয়েছে দিদি, বুঝছো, রাস্তা হবে এটা। ও পাইপ বসিয়েছে? হ্যাঁ, জলের পাইপ বসিয়েছে। ও, যে চাপা দিয়ে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, করে রাস্তা হবে এটা। রাস্তা হবে, আচ্ছা। এমনি পাকা রাস্তা হবে? পাকা রাস্তা। হুম। ও ওই দিকটা কি মানে কিসের সাথে জয়েন হবে? ওই দিকটা ওই দিকটা জয়েন করবে, গঙ্গার সাথে জয়েন করবে। ও আচ্ছা, গঙ্গার সাথে জয়েন করবে। বড় সড়ো প্রজেক্ট। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়ল ট্রাই কালার মুনিয়া। একটা জায়গায় কিছু গোবর পড়েছিল, সেখানে যে ছোট ছোট পোকা হয় সেই পোকা খেতে ব্যস্ত ছিল এরা। মাঝে মাঝে লাফিয়ে লাফিয়ে সেই জন্য আসছিল একদম মাটিতে। এরপর গাছের ওপরে দর্শন পেলাম স্পটেড আউলেটের। নদিয়ার এই জাগুলি গ্রাসল্যান্ড এমন একটা জায়গা যেখানে কিন্তু বছরের বিভিন্ন সময়ই বিভিন্ন রকম পাখি পাওয়া যায়। তবে শীতকালে এখানে সব থেকে বেশি পাখি দেখতে পাওয়া যায়। এলে রুবি থ্রোট সহ আরও বেশ কিছু পরিযায়ী পাখির দর্শন পাওয়া যেতে পারে। তাহলে এখানে চুপ করে দাঁড়া, এদিক ওদিক চলে যাস না, ঠিক আছে? সুড়িপথ টাইপের মূল যে রাস্তাটা, সেই রাস্তা থেকে পাশে কিছু রকম পায়ে হাঁটা রাস্তার মতন রয়েছে। এখানে এলাম। এবার এখন বর্ষার মধ্যেই প্রায় বলতে গেলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কালকে পর্যন্তও হচ্ছিল। তাতে মানে ভেজিটেশন প্রচুর, একদম চারিদিক সবুজ হয়ে আছে। এবং এই সময় আসার আরেকটা সুবিধে হোক বা অসুবিধে যাই বলুন, সেটা হচ্ছে যে গাছপালা যেরকম অনেক বেশি থাকে, পাখির অ্যাক্টিভিটি একটু কম থাকে। আর
সাপ থাকতে পারে, বর্ষাকাল তো, তো ভীষণ সতর্ক হয়ে আসতে হবে। যখনই আসবেন সাথে সঙ্গী সাথী নিয়ে এলে ভালো এরকম জায়গায়। এই রাস্তাটা আগে কিন্তু এতটা চওড়া ছিল না, অনেক আগে, মানে আমার জাগুলি নিয়ে বেশ পুরনো একটা ভিডিও রয়েছে চ্যানেলে, আমি অনুরোধ করব সেটা একবার দেখতে, তাহলে কম্পেয়ার করতে সুবিধা হবে যে কি ছিল আর কি হয়েছে। যাই হোক, ওই মাঝের সময়টাতেও এসেছি, কিন্তু সেটা নিয়ে আর ভিডিও আলাদা করে করা হয়নি। এই রাস্তাটা আমি যতটা জানতাম, এই রাস্তাটা আর কি নতুন করে তৈরি হবে, তখন হয়তো এই পাখি দেখার সুযোগ অতটা আর থাকবে না। এখনও আমার মনে হচ্ছে এখানে মাটি ফেলে এই রাস্তাটা অনেকটা চওড়া করেছে। আগে আরও সরু পথ ছিল, অতি কষ্টে আর কি যেতাম, এখন তো অনেকটা চওড়া রাস্তা। ইনফ্যাক্ট গাড়িও ঢুকে যাবে কদিন বাদে, গাড়ি ঢুকেওছে, এখানে গেছে আমি তখন যেটা বলছিলাম, কিন্তু এমনি প্রাইভেট কার হয়তো নয়, সেগুলো প্রাইভেট কার নিয়েই হয়তো ঢুকে পড়া যাবে। তো যাই হোক, তাহলে তো পাখি পাওয়ার সম্ভাবনাটা একটু কমবে, উন্নয়নের ব্যাপার তো আছেই। তবে আগের ভিডিওতে আমি যদি দেখেন সেটা, তাহলে এই সাইডটা পুরো আবর্জনা ছিল, একদম পুরো প্রচুর আবর্জনা ফেলে নোংরা করেছিল। তখন আমি বলছিলাম যে এইবারই এই আবর্জনাগুলো দেখছি, আগে কিন্তু এই আবর্জনা ছিল না। এখন আবার দেখছি যে সেই সব কিছু নেই। তো এক একটা জায়গা বিভিন্ন সময় বিভিন্ন রকম। তো এই, তবে শুধুমাত্র পাখি নয়, হরেক রকমের পোকামাকড়, প্রজাপতি ইত্যাদিরও আবাসস্থল এই জাগুলি গ্রাসল্যান্ড। যারা ম্যাক্রো ফটোগ্রাফি করেন তাদের পক্ষে কিন্তু আদর্শ গন্তব্য হতে পারে এই জায়গা। আমি আমার সব ভিডিওতেই বলি, ছোটদের নিয়ে পাখি দেখাটা কতটা বেশি ইম্পর্টেন্ট। এমনকি জাগুলির পুরনো ভিডিওতেও কিন্তু এই একই কথা বলেছিলাম। যদি সেই ভিডিওটি না দেখেন, অবশ্যই আমি একবার অনুরোধ করব ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্কটি দেখুন। কি হয়েছে? সাপ কোথায়? এখান দিয়ে রাস্তা ক্রস করলো। কি কালার? একটা ব্রাউন ব্রাউন টাইপের, আবার একদম রেড রেড, একদম হোস পাইপের মতো দেখতে। আমি প্রথমে হোস পাইপ ভাবলাম ওদের জল যাচ্ছে, তারপর দেখি হঠাৎ করে চলে গেল। আমি বলছি হোস পাইপ নাচতে শুরু করবে নাকি। হ্যাঁ, তুই ভেবেছিস হোস পাইপ চলে যাচ্ছে সামনে দিয়ে, সেই ঢোড়ামোড়া হবে নাকি? অবশ্য না দেখলে তো ওইভাবে বোঝা সম্ভব না। অরেঞ্জ টাইপের একদম শুরু লিকলিক। এই তুই সব কালার বলেছিস, তুই রেড বলেছিস, ইয়েলো বলেছিস, অরেঞ্জ বলেছিস, মেশানো টাইপের একটা, সব মেশানো। রামধনু সাপ ওটা। রামধনু সাপও না, তুই তো তাই বলছিস, তোর কোনো কালার বাদ দিচ্ছিস না। ওই তো কি যেন কি রেড আর অরেঞ্জ মেশানো টাইপের, আর হোস পাইপের মতোই কালার। বুঝেছি, চল। আছে এখানে সাপ, আমি একবার র্যাট স্নেক দেখেছিলাম, জানিস তো, কিন্তু সেটা গরমকালে। সমস্ত ঋতুতে আর কি ঘোরা হয়ে গেছে। সরু লিকলিকের মতন। হ্যাঁ, অনেকদিন ধরে খেতে পাচ্ছি না। মনে আছে ওই এখানে একটা সেই মাচা ছিল, আগের বারও অবশ্য আমরা এসে মাচাটা দেখিনি, কি সুন্দর আমরা মাচাটা এসে বসে থাকতাম। আগের বারে দেখিনি, বাদর এসে বসে থাকতো ওখানে। হ্যাঁ, তুই কিন্তু আমি উঠে ম্যাগি খেতাম আর বাদর এসে বসে থাকতো বাসে, তুই কখন আমাকে দেবে। সেটাই। সেই মাছটা আগে আবার দেখতে পেয়েছিলাম, মানে না, গত বছর যখন, মানে 3 বছর আগের ভিডিওতে মাচাটা আছে, কিন্তু তারপরে আমরা যতবার এসেছি তখন কিন্তু মাচাটা দেখিনি। দেখানি তো না, তখন তো একটু ধ্বংসযাত্রা ছিল। ধ্বংস আজকে একদমই নেই। না, ওই এখন ধুলিসাৎ হয়ে উঠে গেছে। ধুলিসাৎ না, হ্যাঁ। আর লাস্ট বারও যখন এসেছিলাম তখনও মাচাটা ছিল না, আর পুরো চেঞ্জই হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বার্ড বার্ড বার্ড।
কপার স্মিথ বারবেটের বাংলা নাম হলো বসন্ত বড়ি। এই জাতীয় পাখির ডাকটি তামা শিল্পীর ঠুকঠুক আওয়াজের সাথে তুলনা করা যেতে পারে। আরও একটি ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এই পাখি কিন্তু ভেন্ট্রিলোকুইস্ট, অর্থাৎ এ যখন ডাকে তখন এর ঠোঁট বন্ধ থাকলেও গলা দিয়ে শব্দ বার হয়, ঠিক যেমনটি কথা বলা পুতুলদের ক্ষেত্রে হয়। আমরা এই রাস্তাটা ধরে গেছিলাম সোজা, আর এর পাশে মানে রাস্তা দিয়ে ধরে যাওয়ার পথে আর কি ডান দিকে একটা জঙ্গল পড়ে। এই জঙ্গলটা বেশ ঘন, এখানে সেরকম কোনো রাস্তা বলতে যা বোঝায় সেরকম কিছু নেই। আমি নিজে কোনোদিনও এই জঙ্গলের ভেতরে ঢুকিনি, কিন্তু তুমি বোধহয় ঢুকেছিলে। ওই লাস্ট একবার যখন ঢুকেছিলাম বিটিভি পেয়েছিলাম ওখানে। হ্যাঁ হ্যাঁ, বিটিভি মনার্ক এগুলো পাওয়া যায়। জঙ্গলটাও তো ওরকমই, জঙ্গলটাও ওরকমই। এর মধ্যে আউল আছে, আউল আছে দেখলামও। আর এখন এই মুহূর্তে ওই বেরিয়ে গেল ব্ল্যাক হুডেড ওরিওল। হ্যাঁ, উডপেকার তো আছে, উডপেকার আছে। এবার এই জঙ্গলের যে পাখিগুলো, কাক্কু আছে, চেস্টনাট উইংড কাক্কু, এই জঙ্গলের পাখিগুলো যখন বাইরে বেরোয়, মানে এই রাস্তা ধরে যে গাছগুলো এরকম জায়গায় যখন বেরোয়, তখন আমরা পাওয়ার চান্সেস আছে। মানে আমরা যারা মেন রাস্তা ধরে চলি তারা আর কি সেই সময় পাই। আর যারা একটু বেশি সাহসী, যারা এই জঙ্গলে ঢুকতে পারেন, এখানে রাস্তা সেরকম কিছু নেই, ওই পাঁচিল, একটা ছোট নিচু পাঁচিল রয়েছে, সেটা টপকে ঢোকা যায়। তো সেইটা ঢুকতে পারলে আর কি, বা সেইভাবে শারীরিকভাবে সক্ষম হলে তারা আরও বেশ কিছু পাখি আরও এক্সট্রা পেতে পারেন। সেপ্টেম্বরের শেষ হলো প্রচণ্ড গরম, আর সেপ্টেম্বরের শেষ হলো বেশ ভালো গরম। জাগুলির যে মেন যে জায়গাটা আর কি, বার্ডিং এরিয়া যেটা, সেখানে আগে একটা বসার জায়গা ছিল, তো সেই জায়গাটার লোভে আমরা যেতাম, সেটা আগের ভিডিওতে রয়েওছে। এখন ওখানে বসার জায়গা তো দূর, কোনো কিছুই মানে কোনো অনেক সময় থাকে যে একটা হয়তো পাথর উঁচু হয়ে আছে বা এরকম কিছু যেখানে বসা যেতে পারতো, সেটাও হচ্ছে না। এবং রাস্তার কাজ হচ্ছে বলে আর কি ওখানে প্রচুর মাটি ফাটি পড়ে আছে ইত্যাদি, তাই ব্রেকফাস্ট করার জায়গা চেঞ্জ হয়ে গেছে। আগের ভিডিওর সাথে কম্পেয়ার করলে বোঝা যাবে যে এই চেঞ্জটা ঠিক কেমন। একই খাবার একই মানুষ, অথচ খাবার জায়গাটা আর কি চেঞ্জ হয়ে গেছে। এটাই জাগুলির উপর তৈরি করা এই ছোট্ট ভিডিওটি আপনার কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রকৃতিপ্রেমী বন্ধুদের সাথে। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে ফলো করুন ফেসবুকে, ইনস্টাগ্রামে।